আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। আজকের রেসিপি হচ্ছে স্পাইরাল পটেটো। খুবই সহজ আর খেতেও ভীষণ মজা। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করি। আমি আলুর খোসা সহ নিয়েছি, আপনারা চাইলে খোসাটা ফেলে দিতে পারেন। এরকম একটি লম্বা কাঠি লাগবে আর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বটি দিয়ে করতে হবে। কাঠিটা অবশ্যই লাগবে, তা না হলে সব খুলে যাবে। এখন আমি এই আলুর জন্য একটা মশলা তৈরি করব। এখানে আমি 1 চা চামচ মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, কারি মশলা পাউডার আর লবণ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ক্রিসপি ফ্রাইড চিকেনের মিক্স। এটা অপশনাল, থাকলে দিবেন, আর ঘরে যা মশলা থাকে সেটা দিয়ে করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এটা পটেটো ফ্রাইডের মশলা। এই সবগুলোকে একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি সব মশলাগুলোকে আলুটার মধ্যে মেখে নিব। ভালোভাবে মশলা লাগানোর পরে এখন আমি উপরে ময়দা দিয়ে একটু কোট করে নিচ্ছি। আগেই মশলা লাগানো হয়েছে, এর জন্য ময়দার মধ্যে কোনো মশলা দেইনি। এখন আমি এটাকে ডিপ ফ্রাই করব। তেলটা একটু বেশি লাগে, কারণ এটা ডুবো তেলেই ভাজতে হয়, আর কম তেল দিলে সময় বেশি লাগে আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়। এটা হয়ে গিয়েছে, খুবই মুচমুচে হয়েছে। কোনো ধরনের মেশিন ছাড়া বটি দিয়েই খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা যায়। টেস্টের জন্য আমি একটু উপরে পটেটো হার্ব ছড়িয়ে দিচ্ছি। আপনারা বিট লবণ থাকলে বিট লবণও দিতে পারেন। এটা বাচ্চারা ভীষণ পছন্দ করবে, আর আলু খেতে যারা পছন্দ করেন তাদের কাছে তো ভালো লাগবেই। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন, আর আপনাদের প্রিয়জনদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।